আরে বিছানা ভিজা কেন? আমি মনে হয় শিশি করে দিয়েছি। আরিফ তো আমাকে মারবে। এখন কি করি? আইডিয়া, রাজুকে আমার সাইডে দিয়ে দেই, আমি রাজুর জায়গায় শুয়ে পড়ি। আরে বিছানা ভিজা কেন? রাজু মনে শিশি করে দিয়েছে। এ রাজু ওঠ, বিছানায় শিশি করে দিয়েছিস তোকে তো আজকে চল আমার সাথে। হ্যাঁ, আরে আমি তো বিছানায় পটি করে দিয়েছি। দাঁড়াও, ভাইয়াকে দেখাচ্ছি মজা। ভাইয়াকে আমার জায়গায় দিয়ে ভাইয়ের জায়গায় আমি চলে যাই। হ্যাঁ, এ বেটা এটা কি করলি? তুই তো বিছানায় পটি করে দিয়েছস। হ্যাঁ, আর তো এটা আমি কি করলাম? বিছানায় পটি করস, আজকে তোর খবর আছে, চল। এই যে ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দিবেন? হ্যাঁ, এই গরিব ফকিন্নি, তোকে খাবার দিব না, যা এখান থেকে। হ্যাঁ, আমাকে খাবার দিল না। আরে ওই গরিব ছেলেটাকে ওই লোকগুলা খাবার খেতে দিল না। ছেলেটা অনেক কান্না করতেছে। এই ছেলে, এদিকে আসো। ওকে ওকে, আসতেছি। এই ছেলে, তুমি কান্না করো না। দেখো, আমি ম্যাজিক দিয়ে তোমার জন্য চিপস নিয়ে আসতেছি। আব্রাকা ডাব্রাকা গিল্লি গিল্লি শু। এই দেখো, তোমার জন্য আমি ম্যাজিক দিয়ে চিপস নিয়ে এসেছি। এই নাও। ওয়াও, আমি চিপস খাবো। এবার দেখো, আমি ম্যাজিক দিয়ে তোমার জন্য নতুন জামা কাপড় নিয়ে আসতেছি। আব্রাকা ডাব্রাকা গিল্লি গিল্লি শু। ওয়াও, আমার নতুন জামা, কি মজা কি মজা। এই না না, আমাদেরকে মেরো না, মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরে বাবা রে, আমার পায়ে অনেক গরম লাগতেছে। ওয়াও, জুতা। আমি জুতাগুলো পরে চলে যাই। হ্যাঁ ভাইয়া, দেখো গরিব আমার জুতা পরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ রাজু, চল, গরিবের আজকে খবর আছে। ইয়ে, আমার পায়ে এখন গরম লাগে না। এই গরিব, দাঁড়া। রাজুর জুতা নিয়ে যাচ্ছিস? জুতা খুল। ওরে বাবা রে, আমি তো গরমে হাঁটতেই পারছি না। ভাইয়া দাঁড়াও। এই গরিব, কান্না করো না, এই নাও। ভাইয়া, এবার আমাকে কুলে নিয়ে নাও, তাহলে আমার পায়েও গরম লাগবে না। ওকে রাজু। এই না না না, এটা করো না, করো না, আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখো, আমার কতগুলা কোন আইসক্রিম। ওয়াও রাজু, আমাকে কোন আইসক্রিম দাও। হ্যাঁ না ভাইয়া, তোমাকে কোন আইসক্রিম দেব না। রাজু, তাহলে আমাকে দাও। হ্যাঁ হানি ভাইয়া, তোমাকেও আইসক্রিম দেব না। রাজু, তাহলে আমাকে কোন আইসক্রিম দাও। হ্যাঁ হাসান ভাইয়া, তোমাকেও কোন আইসক্রিম দেব না। রাজু, তাহলে কোন আইসক্রিম কাকে দিবে? ভাইয়া, যে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাকে কোন আইসক্রিম দেব। বারিশ আই চম চম চম। মুস্তাকিম ভাইয়া, এইভাবে না, এই দেখো এইভাবে। बारिश आई छम छम छम, लेकर छाता निकले हम, पैर फिसला के गए हम, नीचे छाता ऊपर हम। এই ডগি, চুপ চুপ, মামি আসতেছে, চুপ চুপ। এই ডগি, মামি চলে গেছে, এবার চলে আয়, মার্কেটে ঘুরতে যাই। আজকে আমি সবাইকে ইনজেকশন দেব। ওই তো রাজু বসে আছে, রাজুকে ইনজেকশন দেই। এই নে। হ্যাঁ, এখানে তো হানিফে বসে আছে, এবার হানিফকে ইনজেকশন দেই। এই নে। আরে ওই তো এখানে মুস্তাকিম বসে আছে, এবার মুস্তাকিমকে ইনজেকশন দেব। এই নে। রাজু, তোকেও কি ভাইয়া ইঞ্জেকশন দিয়েছে? হ্যাঁ, আমাকেও ইন্ডাকশন দিয়েছে। রাজু চল, ভাইয়াকে আজকে উচিত শিক্ষা দেব। হ্যাঁ আনি ভাই, চলো। রাজু, ওই দেখ ভাইয়া ওইখানে ঘুমিয়ে আছে, চল ইঞ্জেকশনটা দিয়ে দেই। হ্যাঁ ভাইয়া, চলো। হ্যাঁ, টাইগারের কোথায় লেগেছে? এ রাজু, ম্যাঙ্গো জুস দে। এই নাও।
হ্যাঁ ভাই, আমার ম্যাঙ্গো জুস টাইগারকে দিয়ে দিল। এই আজকে আমি মানুষের রক্ত খাবো। আম হ্যাঁ, ওরে বাবা রে, রাজু তো ভূত হয়ে গেছে, আমি পালাই। এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আজকে তোর রক্ত খাবো। এই চালু করে নিয়ে আয়, আর নয়তো তোকেই খেয়ে ফেলবো। হ্যাঁ, ওকে ওকে, আমি নিয়ে আসতেছি। জম্বি ভাই, এই নাও। এই শেষ হয়ে গেছে, এই নে আরো রক্ত নিয়ে আয়। হ্যাঁ, ওকে ওকে, যাইতেছি। ধরো, এই রোদের মধ্যে প্রতিদিন স্কুলে যেতে ভালোই লাগে না। রাজু, রাজু তুমি স্কুল থেকে এসে পড়েছো? রাজু, তুমি চলে এসেছো? সারা দিন শুধু রাজু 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 করতেই থাকে। হ্যাঁ ভাইয়া ভাইয়া, ওই দেখো কত সুন্দর বাচ্চাওয়ালা কেক। হ্যাঁ রাজু, চল আমরা এই কেকটা কেটে খেয়ে ফেলি। ওকে ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, ওরে বাবা রে রাজু, এই কেক তো জীবিত, এই কেক খাওয়া যাবে না, পালা। ওয়াও, ফিঙ্গলেস। হ্যাঁ, আরে বেবি কোথায় কান্না করছে? যাই তো দেখি তো এই রুমের ভিতর থেকে কান্না করছে কিনা। আরে রুমের ভিতরও তো নাই। দেখি তো এই বালতি ভিতর কান্না করছে কিনা। আরে এই বালতি ভিতরও তো নাই। বেবি বেবি। চুপ চুপ, ওই দেখো রাজু এখানে বসে ফোন দেখে দেখে শশা খাচ্ছে। আর এই দেখো আমার হাতে কি। রাজুকে আজকে দেখাবো মজা, চলো আমার সাথে। ইয়ে, এবার হবে মজা, তোমরা দেখতে থাকো। ওয়া, থু থু থু। ভাইয়া দাঁড়াও, তোমাকে আজকে। হ্যাঁ, ওরে বাবা রে, বাইরে কি রোদ উঠেছে। এই রোদের মধ্যে বাইরে গেলে তো পুরো চেহারা পুরে কালো হয়ে যাবে। ভাইয়া রাজু, এবার চলো। আরে দরজা খোলা রেখে তো শুয়ে পড়েছি, যদি রাত্রে ভূত চলে আসে। ভাইয়া রাজু, আমি দরজা লাগিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো। ইয়ে বন্ধুরা, ভাইয়াকে ভালোবাসতে লাইক। ভাই ভাই, ও আমাকে মারতে চায়। হ্যাঁ, কে তোমাকে মারতে চায়? ও ওইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওর এত বড় সাহস। দাঁড়াও, আজকে ওর খবর আছে। তুবজ্জল ভাই, এবার বলো কে তোমাকে মারতে চায়? রাজু, ওই দেখ। আরে ভাই, তুমি গরু দেখে ভয় পেলে, ধরো। রাজু, ওই দেখো অরেঞ্জ, যাও অরেঞ্জটা কেটে দাও। ওকে ভাইয়া। আরে ভাইয়া, অরেঞ্জ কিভাবে কাটবো? রাজু, এইভাবে না, এই দেখো এইভাবে। হ্যাঁ, আরে রাজু তো পড়ে যাবে, আমার চেয়ারটা দিয়ে দেই। এই না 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 না, আরে নিয়ে গেল, এই টুলটা দিয়ে দেই। আরে টুলটাও তো নিয়ে গেল, এই টুলটা দিয়ে দেই। এই না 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 না, আরে সব তো নিয়ে গেল, রাজু তো পড়ে যাবে, কি করি? আইডিয়া। হ্যাঁ ভাইয়া। বন্ধুরা, ভাইয়াকে ভালোবাসতে লাইক করো। হ্যাঁ, ওই তো ভাইয়া ওইখানে দাঁড়িয়ে আছে। ভাইয়া, এই নাও কুরকুরে চিপস খাও। না, আমি কুরকুরে খাই না। হ্যাঁ, কুরকুরে চিপস খাবে না? ওকে, এই নাও আলু চিপস খাও। না, আমি আলু চিপস খাই না। হ্যাঁ, আলু চিপস তো খাইবা না? ঠিক আছে, এই নাও লেন চিপস খাও। ইয়া!
এই না, আমি কোনো চিপস খাই না। হ্যাঁ ভাইয়া তো কোনো চিপসই খেতে চাচ্ছে না, যাই ভাইয়ার কাছে যাই। আয় আয়, এখন তো আমি তোকে খাবো। হ্যাঁ ওরে বাবা রে, ভাইয়া ভূত হয়ে গেছে, পালাই। স্যার আজকে আমি স্কুলে আসতে পারবো না, কেন, কি হয়েছে? কারণ আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে স্কুলে আসতে হবে না, আগামীকাল আসো। ওকে রানী, কাজ হয়ে গেছে, কলটা বন্ধ করে দে। এই আমার চকলেট কে খেয়েছে? হ্যাঁ ভাই আসতেছে, চকলেটটা লুকিয়ে নেই। হাসান, তুমি আমার চকলেট খেয়েছো? দেখি তো, হা করো। ওকে হ্যাঁ, আরে হাসানে তো চকলেট খাই নাই। এ তোমার জল, তুই চকলেট খেয়েছিস, হা কর। হ্যাঁ ভাইয়া তো আমাকে ধরে ফেলবে, আমি চালু করে মুখ পরিষ্কার করে নেই। হ্যাঁ, তোমার জন্য তো আমার চকলেট খাই নাই। এ রাজু, তুই আমার চকলেট খেয়েছিস? দেখি, হা কর। হ্যাঁ, রাজু তো আমার চকলেট খাই নাই, তাহলে আমার চকলেট কে খেয়েছে? ধরো। এটা বড় ভাইয়ার, এটা হানিফ ভাইয়ার, এটা আমার। যাই ভাইদেরকে দেই। ভাইয়া এই নাও আইসক্রিম। ওয়াও, থ্যাংক ইউ রাজু। হানিফ ভাইয়া এই নাও আইসক্রিম। ওয়াও, আরে রাজু তোমার আইসক্রিম কোথায়? ভাইয়া এই দেখো আমার আইসক্রিম। বন্ধুরা তোমরা কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসো কমেন্টে বলো। টান দাও রে, ইয়া, আরো জোরে, ইয়া, আবার বলো, ইয়া, জোর হচ্ছে না, ইয়া। এই হাসান, তোমার জল, তোদেরকে তো আজকে। এই রাজু, সানি, তোরা টিউবের উপর উঠেছিস কেন? পরে ব্যথা পাবি। চল বাড়ি চল। ওরে বাবা রে, আমার পায়ে অনেক গরম লাগতেছে। ওয়াও, জুতা। আমি জুতাগুলো পরে চলে যাই। হ্যাঁ ভাইয়া দেখো, গরিব আমার জুতা পরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ রাজু, চল, গরিবের আজকে খবর আছে। ইয়ে, আমার পায়ে এখন গরম লাগে না। এই গরিব, দাঁড়া। রাজুর জুতা নিয়ে যাচ্ছিস? জুতা খুল। ওরে বাবা রে, আমি তো গরমে হাঁটতেই পারছি না। ভাইয়া দাঁড়াও। এই গরিব কান্না করো না, এই নাও। ভাইয়া এবার আমাকে কুলে নিয়ে নাও, তাহলে আমার পায়েও গরম লাগবে না। ওকে রাজু। ধরো, এই রোদে মধ্যে প্রতিদিন স্কুলে যেতে ভালোই লাগে না। রাজু, রাজু তুমি স্কুল থেকে এসে পড়েছো? রাজু, তুমি চলে এসেছো? সারা দিন শুধু রাজু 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 করতেই থাকে। এ রাজু, সানি, এই নাও, কে নাও। হ্যাঁ ভাইয়া, এইগুলা খাওয়া যাবে না, ওইদিকে দেখো। ছি ছি, রাজু, সানি, ওইদিকে দেখো। থু থু থু, এগুলা খাওয়া যাবে না, খাওয়া যাবে না। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, আমার ভাইকে কোথায় কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিস? দাঁড়া দাঁড়া। হ্যাঁ, আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে গেলি? তারা আমার ভাইকে এখনই বলছি। ভাই ভাই, ওরা আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে গেছে। হ্যাঁ, কার এত বড় সাহস আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে যায়? দাঁড়াও, আজকে ওদের খবর আছে। তুমি কেন থাকো, আমি আসতেছি। এই দেখো, বাইকে ফিরিয়ে নিয়ে এসেছি। ওয়াও, ধন্যবাদ রাজু। বন্ধুরা, রাজুর জন্য লাইক করে দাও। রাজু, স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছে, চালু করে বের হয়ে আয়।
ভাইয়া আরে রাজু তোর আবার কি হলো? पोटी आ रही धीरे धीरे पुट पुट पोटी आ रही ঠিক আছে চালু করে যা, পটি করে নে। এটা হলো রাজুর বার্থডে, আর এটা হলো রাজুর ভাইয়ের বার্থডে। এই রাজু তুই আমার সৎ ভাই, আজকে গামছা দিয়ে তোর ঘাড় মটকে দেব। হ্যাঁ না না ভাইয়া, তুমি আমার ঘাড় মটকে দিও না। না আজকে তো তোর ঘাড় মটকে দেব। হ্যাঁ এই না না ভাইয়া, রাজুর গার মটকে দিও না। হ্যাঁ না আজকে আমি কারো কথা শুনবো না, রাজুর ঘাড় মটকে দেব। না আরে এটা তো বল, তাহলে তোমরা আমাকে বোকা বানালে। এই চালু করে নিয়ে আয়, আর নয়তো তোকেই খেয়ে ফেলবো। হ্যাঁ ওকে আমি নিয়ে আসতেছি। জম্বি ভাই এই নাও। এই শেষ হয়ে গেছে, এই নে আরো রক্ত নিয়ে আয়। হ্যাঁ ওকে যাইতেছি। ডাক্তার সাহেব রাজুকে পিৎজা দেব নাকি ফল দেব? রাজুকে ফল দাও, ডাক্তার সাহেব রাজুকে বই দেব নাকি ফোন দেব? রাজুকে বই দাও। ডাক্তার সাহেব রাজু অসুস্থ হলে রাজুকে ট্যাবলেট দেব নাকি ইঞ্জেকশন দেব? হ্যাঁ ইঞ্জেকশন দিতে হবে, দাঁড়াও আমি ইঞ্জেকশন নিয়ে আসতেছি। হ্যাঁ উরি বাবারে, আমি ইঞ্জেকশন দেব না, পালাই। শখ ভাই আমার একটি জুতা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিবে? আরে রাজু আমি ফোন দেখতেছি, জুতা খুঁজতে পারবো না, যা এখান থেকে। জুয়েল ভাইয়া আমার একটি জুতা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দাও। হ্যাঁ আমি খেলা করতেছি, পারবো না, যাই এখান থেকে। আমার একটি জুতা কেউ খুঁজে দিল না। হ্যাঁ রাজু কেন মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি করি? আইডিয়া, রাজু এই নাও তোমার একটি জুতা। রাজু যাও শুয়ে পড়ো। ওকে ভাইয়া। আরে রাজু এখানে না, ওই কাঠের উপর শুয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে। আরে রাজু এই টেবিলের উপর না, তুমি ওই কাঠের উপর শুয়ে পড়ো। ভাইয়া দেখো এবার ঠিক আছে। ইয়েস রাজু এবার ঠিক আছে। এবার ঘুমিয়ে যাই। চুপ এই দেখো ইঞ্জেকশন আর ম্যাঙ্গো জুস, আমি এই ইঞ্জেকশনের ভিতর ম্যাঙ্গো জুস ভরে নেই। ভরে নিয়েছি, এবার যাই রাজু হানিফ আর তোমার জলকে মজা দেখাবো। হানিফ এই দেখো ইঞ্জেকশন, তোমাকে ইঞ্জেকশন দেই। হ্যাঁ এই না আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, আমি পালাই। তোমার জল এই দেখো ইঞ্জেকশন, তোমাকে ইঞ্জেকশন দেবো। হ্যাঁ ওরে বাবারে, কত বড় ইঞ্জেকশন! আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, পালাই। রাজু এই দেখো আমি ইঞ্জেকশনের ভিতর ম্যাঙ্গো জুস ভরেছি, তুমি কি খাবে? ওয়াও ম্যাঙ্গো জুস, হ্যাঁ আমি খাবো, দাও। ম্যাঙ্গো জুস খেতে অনেক মজা, বন্ধুরা লাইক করো। রাজু আরে ভাইয়া কি হইছে? এই দেখ আমার পেট কত বড় হয়ে গেছে। হ্যাঁ আরে তোমার পেট কিভাবে বড় হলো? আরে রাজু আমি জানি না, চালু করে আমাকে ঠিক কর। হ্যাঁ ওকে ভাইয়া তুমি দাঁড়াও, কি করি? আইডিয়া, যাই এই সুই দিয়ে ভাইয়ার পেট পাঠিয়ে দেই। ভাইয়া দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। আরে রাজু আমার পেট তো ঠিক হয়ে গেছে।
এ রাজু আর তুফাজ্জলের জন্য আমি চকলেট আইসক্রিম এনেছি, যাই আইসক্রিম গুলো ওদেরকে দেই। এ রাজু তুফাজ্জল, এই দেখো তোমাদের জন্য চকলেট আইসক্রিম এনেছি। রাজু এই নাও, এটা তুমি নাও। তুফাজ্জল এই নাও, এটা তোমার। আর এটা আমি কেই নেই। আইসক্রিম মজা করে খাবো। এই রাজু তুফাজ্জল দাঁড়া, আইসক্রিম কাশ নে, ওইদিকে দেখ। এই আইসক্রিম খাওয়া দেবো না, খাওয়া দেবো না। টান দেও রে, ইয়া, আরো জোরে, ইয়া, আবার বলো, ইয়া, জোর হচ্ছে না, ইয়া। এই হাসান তুফাজ্জল, তোদেরকে তো আজকে। এই রাজু সানি, তোরা টিউবের উপর উঠেছিস কেন? পরে ব্যথা পাবি। চল বাড়ি চল। Yummy? Yes. Yummy. ওয়াও দুলুনি, সানি তো দুলুনিতে আমাকে একটু উঠতে দিবি? না, আমার দুলুনিতে তোকে উঠতে দিবা না। যাই এখান থেকে যা। হ্যাঁ, রাজু ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি করি আইডিয়া। তোফাজ্জল চল আমার সঙ্গে। রাজু এই দেখো। ওয়াও, রাজু এখানে বসে পড়ো। ইয়ে, আমি এই লেবুর ভিতর মরিচ দিয়ে দেই। লাইক। ইয়ে, আমি লেবুর উপর লবণ দিয়ে দেই। লাইক। ওয়াও, এবার আমি লেবুটা খেয়ে নেই। দারুণ মজা বন্ধুরা, লাইক। রাজু টাকলা টাকলা। হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিচ্ছে। এ রাজু কি হয়েছে, কান্না কেন করতেছ? ভাইয়া ওই দেখো, ওরা আমাকে নিয়ে মজা নিচ্ছে। হ্যাঁ, ওরা তো কি নিয়ে মজা নিচ্ছে? দাঁড়া, এখন তো ওদেরকে টাকলা বানিয়ে দেবো। হ্যাঁ, এই না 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 না। জুয়েল মুস্তাকিম, এখন কেমন লাগে? আমার জুতা পরে চলে যায়। আরে আমার জুতা কই? আরে রাজু দাঁড়িয়ে আছিস কেন? চালু আয়, যেতে হবে। আরে ভাইয়া আমি যাবো কিভাবে? আমার পায়ের জুতা কে যেন নিয়ে গেছে। হ্যাঁ, দাঁড়া, তোর জুতা খুঁজে দেখতেছি। হ্যাঁ, হে রাজু এদিকে আয়। ওকে ওকে ভাইয়া, আসতেছি। ভাইয়া কি হয়েছে? ওই দেখ তোর জুতা মুরগির পায়ে। চল চুপ করে মুরগিটাকে ধরে জুতাগুলা নিয়ে নেই। হ্যাঁ, আরে রাজু তোর জুতা তো মুরগি নিয়ে পালালো। চল চলে যাই। না, আমার জুতা না নিয়ে যাব না। আরে চল, তোকে নতুন জুতা কিনে দিব। না, আমার জুতা নিয়ে যাব।